হ্যালো হ্যালো এভরিওয়ান। তো আজকে একটা ভিডিও নিয়ে এলাম। একটা নিউ পিসি রেডি হচ্ছে। তো পিসির কনফিগারেশন গেমিং সেগমেন্ট উইদাউট গ্রাফিক্সে রেডি হচ্ছে এটা। বাট গ্রাফিক্স বাদ দিয়ে সমস্ত কিছুই রয়েছে, ভালো ভালোই ইউজ করা হয়েছে। তো এখানে ইউজ করা হয়েছে এএমডি রাইজেন 5 5600 জিটি। খুব ভালো প্রসেসর, 6 কোর অ্যান্ড 14 থ্রেড, 4.6 মেগা প্রসেসর। আর ইউজ করা হয়েছে ওর সাথে জিগাবাইট A520MK V2। ওর সাথে ইউজ করা হয়েছে SMPS, যেটা অ্যান্ড ভ্যালু ইকো সিরিজ, ইকো 500। আর র্যাম এডাটার XPG ইউজ করা হয়েছে গ্যামিক্স D35 DDR4। আর SSD ইউজ করা হয়েছে NVMe E100। ওকে। আর ক্যাবিনেট জেব্রনিক্স, এই যে এই লুক। আর ওর সাথে মনিটর 24 ইঞ্চ এসেনসিয়াল S3। খুব ভালো, খুব ভালো মনিটর। আর সমস্ত কিছু একদম প্রপার, একদম ঠিকঠাক রেঞ্জের ইউজ করা হয়েছে। তো আমরা চেষ্টা করব ফিনিশিংটা কি হচ্ছে সেটা দেখানোর। ওকে, সঙ্গে থাকুন।